আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে আমার নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কথা বলবো স্যামসাংয়ের প্রিমিয়াম ফ্রিজ নিয়ে, অর্থাৎ ডাবল ডোর ফ্রিজ নিয়ে। যেহেতু সামনে কুরবানির ঈদ, তো সেই ক্ষেত্রে আপনাদের বিগ সাইজের ফ্রিজের প্রয়োজন অনেক বাড়বে। তো যার কারণে আমি আজকে ডাবল ডোরগুলো নিয়ে কথা বলবো, প্রিমিয়াম সাইজের ফ্রিজগুলো নিয়ে কথা বলবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন গাইজ শুরু করি। অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আসা হচ্ছে আপনার কুরবানি ঈদ উপলক্ষে স্যামসাংয়ের যে ডাবল ডোর ফ্রিজগুলো রয়েছে, প্রত্যেকটি ফ্রিজে বিগ একটা ডিসকাউন্ট অফার চলছে। তো হিউজ একটা ডিসকাউন্ট অফার দিছে স্যামসাং। সো কুরবানি ঈদ উপলক্ষে আপনারা যারা ডাবল ডোর ফ্রিজ কিনতে যাচ্ছিলেন, অনেকেই চিন্তাভাবনা করছিলেন যে ঈদের আগে কিনবেন। তো ঈদের অফারটার জন্য অনেকেই ওয়েট করতেছিলেন। তো এখন কিন্তু হিউজ একটা অফার চলছে আমাদের এখন স্যামসাং ফ্রিজে, ডাবল ডোর ফ্রিজে আপনার ঈদ উপলক্ষে বিগ একটা ডিসকাউন্ট দিছে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে প্রাইস এবং কত টাকা ডিসকাউন্ট চলছে সেগুলো সম্পর্কে বলবো। তো প্রথমে আমরা যে মডেলটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে RS72 মডেলটা। এই মডেলটার সাথে আপনারা হয়তো বা অনেকেই পরিচিত আছেন, স্যামসাংয়ের পপুলার একটি মডেল RS72। ক্যাপাসিটি হচ্ছে 700 লিটার। তো আপনার সব থেকে স্যামসাংয়ের বড় ক্যাপাসিটির ফ্রিজ এটি, 700 লিটার ক্যাপাসিটি। অ্যান্ড এটার বর্তমান প্রাইস আছে হচ্ছে 1,75,900 টাকা। সেখান থেকে ঈদ উপলক্ষে এখন কিন্তু 26,000 টাকার একটা বিগ ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। 26,000 টাকার একটা বিগ ডিসকাউন্ট দিয়ে এটার বর্তমান প্রাইস পড়বে 1,49,900 টাকা। তো এই অফারটা পাবেন শুধুমাত্র ঈদ উপলক্ষে, এই মাস পর্যন্ত এই অফারটা থাকবে। তো আপনারা যারা যারা ফ্রিজ কিনতে ইচ্ছুক অবশ্যই এর মধ্যে ফ্রিজটি নিয়ে নেবেন। অ্যান্ড আরেকটা কথা বলে রাখি, এটার আরেকটা কালার হয়, ব্ল্যাক কালারটাও হয়। ব্ল্যাক কালারটার প্রাইসও আপনার 1,75,900, ওটাতে 23,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,52,900 টাকা পড়বে। ওটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন এটার ডান পাশের সাইডটা পেয়ে যাবেন নর্মাল সাইড, অ্যান্ড হচ্ছে বাম পাশের সাইডটা পেয়ে যাবেন আপনারা ডিপ সাইডটা। হিউজ একটা ক্যাপাসিটির ফ্রিজ, এটা 700 লিটার। হিউজ ভেতরে জায়গা আছে এখানে, তো আপনারা অনেক জিনিসপত্র রাখতে পারবেন। অ্যান্ড এরপরে যে মডেলটি রয়েছে, এটা 72-র আরেকটা ভার্সন, গ্লাস ডোরটা। এটা হচ্ছে গ্লাস ডোরের ফ্রিজ। সামনের যে ফ্রন্ট সাইডটা রয়েছে, ফ্রন্ট সাইডটা পুরোটাই গ্লাস, অ্যান্ড এগুলো হচ্ছে টেম্পার গ্লাস। আপনার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, টেম্পার গ্লাস। আপনারা লং টাইম এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর আপনারা এখন সবাই জানেন যে স্যামসাংয়ের প্রত্যেকটা ফ্রিজেই ইনভার্টার টেকনোলজি দিয়ে করা, অ্যান্ড প্রত্যেকটা ফ্রিজেই 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাবেন, সেটা হচ্ছে ডিজিটাল ইনভার্টারের কারণে। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে 20 বছরের একটা সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন, যে 20 বছরের একটা নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন। 20 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এখানে কিন্তু রয়েছে। অ্যান্ড এই মডেলটা হচ্ছে RS72-র গ্লাস মডেলটা। এটা হচ্ছে গ্লাস ডোর, ফ্রন্ট সাইডটা টোটালি গ্লাস। এটার ক্যাপাসিটিও 700 লিটার। হিউজ একটা ক্যাপাসিটির ফ্রিজ, এটাও 700 লিটার ক্যাপাসিটির ফ্রিজ। এটার ভেতরটা একটু দেখেন, সেম হবে। আপনার বাম পাশের সাইডটা পেয়ে যাবেন ডিপ সাইড, অ্যান্ড ডান পাশের সাইডটা পেয়ে যাবেন নর্মাল সাইড। অ্যান্ড এখানে অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে আপনার। এটাতেও অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। আপনার প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পোষণে কিন্তু ঠান্ডাটা পৌঁছে যাবে। আপনি যে কোনায় খাবার রাখেন না কেন, প্রত্যেকটা কোনায় কিন্তু আপনার খাবারটা পৌঁছে যাবে। অ্যান্ড আলাদা করে আপনার নর্মালেও 2টা বক্স দেওয়া আছে, প্লাস হচ্ছে ডিপেও 2টা বক্স দেওয়া আছে, আপনারা আলাদা আলাদা করে রাখতে পারবেন। অ্যান্ড এটাতেও কিন্তু বিগ একটা অফার চলছে, হিউজ একটা অফার চলছে। এটার প্রাইস ছিল 2,34,900 টাকা, আর যেটা আমরা গত মাসেও সেল করেছি 2,34,900। অ্যান্ড এই মাসে কিন্তু এটাতে 60,000 টাকার একটা বিগ ডিসকাউন্ট পেয়ে যাবেন। হিউজ একটা ডিসকাউন্ট, 60,000 টাকার একটা বিগ ডিসকাউন্ট পাবেন। তো এরকম অফারের আশায় অনেকে ছিলেন যে বিগ একটা ডিসকাউন্ট আসবে কুরবানি ঈদ উপলক্ষে, দেন আমরা হচ্ছে ডাবল ডোর ফ্রিজগুলো কিনবো। তো আপনাদের সেই আশা কিন্তু স্যামসাং এখন পূরণ করে দিয়েছে। 60,000 টাকার একটা বড় একটা ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন, যেটা আগে কখনো ছিল না, আগে কখনো দেখেন নাই। বিগ একটা ডিসকাউন্ট, 60,000 টাকা, 2,34,900, 60,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড 1,74,900 টাকা এখন এটা পড়বে, যেটা গত মাসেও ছিল 2,34,900, আর এখন সেটা পাচ্ছেন 1,74,900 টাকায়। অর্থাৎ বিগ একটা ডিসকাউন্ট অফার চলছে। তো আপনারা অতি দ্রুতই কিন্তু প্রোডাক্ট এখন পারচেস করে ফেলুন। অ্যান্ড এরপরে যে মডেলটি রয়েছে, এটা হচ্ছে RS73।
RS73 মডেলটা, অ্যান্ড এটার ক্যাপাসিটি হচ্ছে 634 লিটার। আর এটা নর্মালে দুইটা পার্ট পেয়ে যাবেন আপনারা, অর্থাৎ এটা 3 ডোর। দেখেন নর্মালে দুইটা ডোর পাবেন, অ্যান্ড হচ্ছে ডিপোয়ের জন্য আলাদা একটা ডোর। 634 লিটার, হিউজ একটা ক্যাপাসিটি। এখানে আইস মেকারটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে, অ্যান্ড এখানে আপনারা বিগ সাইজের বোতলগুলো রাখতে পারবেন, আলাদা করে দেওয়া আছে। এখানেও অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। আপনার ডিপে এবং নর্মালে দুইটা করে বক্স দেওয়া আছে। এটা আর একটু প্রিমিয়াম, আপনারা সবাই দেখছেন যে এটার পার্ট, দরজার পার্ট হচ্ছে 3টা। তো এটার লুকিংটা আরও অনেক বেশি সুন্দর। সো আপনারা এটা চাইলে পছন্দ করতে পারেন। এটা 634 লিটার। অ্যান্ড RS73 যে মডেলটা রয়েছে, এই মডেলটার বর্তমান প্রাইস হচ্ছে 2,25,900 টাকা, যেটা গত মাসে ছিল 2,25,900। অ্যান্ড এটাতে এখন 45,000 টাকার একটা বিগ ডিসকাউন্ট পাবেন, হিউজ একটা ডিসকাউন্ট, 45,000 টাকা। 2,25,900 টাকা, সেখান থেকে 45,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে মাত্র 1,80,900 টাকায় 2,25,900 টাকার প্রোডাক্ট কিন্তু এখন পেয়ে যাচ্ছেন। তো অসাধারণ অফার চলছে, অসাধারণ অফার, এক কথায় বলা চলে অসাধারণ অফার, যেটা আমরা আশা করি নাই যে আমরা এত বড় অফার পাবো। আর আপনারা যারা চিন্তাভাবনা করেছিলেন যে ঈদের আগে ডাবল ডোর ফ্রিজ কিনবেন, তাদের জন্য তো বিগ একটা সময় এখন। তো আপনারা অতি দ্রুত ফ্রিজগুলো পারচেস করে ফেলুন। এটার প্রাইস ছিল 2,25,900, 45,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 1,80,900 টাকায় নিতে পারবেন। তো আপনারা অতি দ্রুতই কিন্তু ফ্রিজটা নিয়ে নিন। অ্যান্ড যাদের আরেকটু বেশি প্রিমিয়াম পছন্দ করেন, প্রিমিয়াম চান যারা, তাদের জন্য এটা বেস্ট হবে আমি মনে করি, কারণ এটা ওয়াটার ডিসপেন্সার সহ। অ্যান্ড এখানে 3টা অপশন পেয়ে যাবেন আপনারা, ওয়াটার পাবেন, আইস পাবেন, প্লাস ভাঙা আইস পাবেন। 3টা অপশনই কিন্তু এখানে পাবেন। এখানে প্রেস করলে এই দিক দিয়ে আসবে, ফ্রন্ট সাইডটাতে ওয়াটার ডিসপেন্সার সহ পাচ্ছেন। তো এটা স্যামসাংয়ের প্রিমিয়াম প্রোডাক্ট বলা চলে। তো আপনারা যারা ওয়াটার ডিসপেন্সার সহ চাচ্ছেন, বা যারা ঘরটাকে আরও সুন্দর করে সাজাতে চাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে। এটার মডেল হচ্ছে RS74 মডেল এটা। অ্যান্ড এটার ক্যাপাসিটি হচ্ছে 647 লিটার, অর্থাৎ হিউজ একটা ক্যাপাসিটির ফ্রিজ, 647 লিটার। ভেতরটা আমরা একটু দেখি। দেখেন এখানে কিন্তু আপনার যে ওয়াটার ডিসপেন্সারটা এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে আইসও চাইলে এখান থেকে নিতে পারবেন, এখানে এটা খুলতেও পারবেন। দেন ভেতরে আপনার কিন্তু এখানে পানির বক্স রয়েছে, পানির ফিল্টার। তো আপনারা এখানে পানি দিবেন। তো এটাও কিন্তু হিউজ একটা ক্যাপাসিটির ফ্রিজ। তো আমরা এটার এখন প্রাইসটা দেখে নিই এবং কত অফার চলছে সেটা দেখে নিই। তো এটার বর্তমান প্রাইস আছে হচ্ছে 2,49,900 টাকা, যেটা গত মাসেও ছিল 2,49,900। এ মাসে কিন্তু 70,000 টাকার একটা বিগ ডিসকাউন্ট, হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন, 70,000 টাকা। 2,49,900, 70,000 টাকার ডিসকাউন্টে এখন মাত্র 1,79,900 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো বড় একটা অফার চলছে এখন, বিগ ডিসকাউন্ট। 2,49,900 টাকার প্রোডাক্ট এখন 1,79,900 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আপনারা অতি দ্রুতই প্রোডাক্টটা কিন্তু নিয়ে নিন। তো এই ছিল মোটামুটি স্যামসাংয়ের বর্তমানে যে ডাবল ডোরের ফ্রিজগুলো অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো প্রাইস এবং কত টাকা ডিসকাউন্ট চলছে সে সম্পর্কে আপনাদেরকে বললাম। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে কোনো মডেল, তাহলে অতি দ্রুতই কিন্তু মডেলগুলো নিয়ে নিন। অ্যান্ড স্টকও খুবই কম, কারণ আপনারা সবাই জানেন যে বর্তমানে এলসি বন্ধ, বাইরে থেকে কোনো প্রোডাক্ট আসতেছে না। তো সেক্ষেত্রে স্টকও খুবই কম আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অতি দ্রুতই নিয়ে নিন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।